আমি হলাম জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। আমার হুঙ্কারে বনের সবাই সেই ভয় পেয়ে যায়। আমি এতই হিংস্র, বনের পশু মানুষজন সবাই আমার ভয়ে তটস্থ থাকে। আমি এতই হিংস্র, যারা অনেক বেশি স্ট্রং তাদেরকে আমার সাথে তুলনা করা হয় টাইগার। কিন্তু আমার মান সম্মান তো সেদিনই খাইয়া ফেলাইছে, যেদিন থেকে এই মায়ের দোয়া ক্রিকেট টিম আমারে তাদের লোগোতে, তাদের জার্সিতে লাগাই রাখছে ভাই। মানে তোরা কোন দিক থেকে আমার মতো হিংস্র আর রয়্যাল বেঙ্গল টাইগার? তোদের জন্য এখন আমার বনের পশুদের কাছেও কোনো সম্মান নাই। তারা আমারে দেখে একটুও ভয় করে না, তারা আমারে নিয়ে হাসাহাসি করে যে তুমি তো মায়ের দোয়া ক্রিকেট টিমের টাইগার। মানে কি আর কমু, দেখেন কি একটা অবস্থা। মানে যেদিন থেকে এই লোগো তারা লাগাইছে আর তাদের সাথে আমার তুলনা দেয়, সেদিন থেকে এই অবস্থা আমার। মানে সামান্য বানর হনুমান আমার পিছে বসে থাকে। আসলাম লোকালয়ে, এখানে এসে দেখেন কাদের সাথে ঘুরে বেড়াইতে হয়। মানে কি যে একটা অবস্থা আমার। মানুষ আমার যে ভয় পাইতো, সে মানুষও এখন আমার খোঁচাখুচি করে, গাছে উঠেও মানুষের অত্যাচারও শান্তি পাই না। এই যে টাইগার নাম তোরা লিখোস, তোদের জন্য আমার এই হাল। সব ছেড়ে ছিটে দিয়ে নামলাম পানিতে, নোংরা পচা পানি তোদের অত্যাচারে। মানে তোদের লজ্জা নাই, কিন্তু আমার তো লজ্জা আছে। সে লজ্জায় যায় নেমে গেলাম পানিতে। পানি সে কি গন্ধ, তারপরেও পানিতে নেমে গেলাম। কারণ এই লজ্জা ঢাকার তো একটা জায়গা লাগবে, সেখানেও মানুষ আসে আমাকে খুঁচাইতে। তুই বলে টাইগার হিংস্র, কি আর করবো, এই মায়ের দোয়া ক্রিকেট টিমের জন্য আমার তো সম্মান আর কিছু থাকলো না। দেখেন কি একটা অবস্থা, বিড়ালেও আমাদের ঝাড়ি দেয়। মানে অবস্থাটা কোথায় যে দাঁড়াইছে আমার। তো থাক, তোরাই থাক আমার লোগো নিয়ে, আমি চলে গেলাম, তোরা থাক। এত কিছুর পরেও তোরা কিভাবে হাসোস, লজ্জা তো তোদের নাই। থাক, তোরাই টাইগার, আমি চলে গেলাম।